হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লাইফ মাইলস্টোন জার্নিতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আজকে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। মাঝে আমি শর্টস দিয়েছিলাম, কিন্তু নানান রকম কাজে আমি একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে ব্লগ ভিডিও বানানোর আমি একদমই সময় পাইনি। তো আমি একটু তার মধ্যে তুলতুলির ভর্তি নিয়েও একটু ব্যস্ত ছিলাম। তো ফাইনালি আজকে তুলতুলি ভর্তি হতে এসেছে স্কুলে, আর ওর মতন অনেক ছোট ছোট বেবিরা কিন্তু এসেছে আজকে ভর্তি হতে। তো তুলতুলি ওর পাপার সাথে ওর স্কুলটা ঘুরে দেখছে, যে আর কিছুদিন পর এখানেই ওকে কিন্তু স্কুলে আসতে হবে। আর তুলতুলির স্কুল জীবন শুরু হতে চলেছে। তো আমাদের মোটামুটি এখানে ভর্তির কাজ শেষ। তো আমরা এখন বাড়ির পথে রওনা দেব। আমরা বাড়িতে চলে এসেছি। আর জানো তো, আমাদের তুলতুলি অনেক দিন ধরে আমাকে বলছিল একটু স্যুপ বানাতে, ভেজিটেবল স্যুপ। আমাদের তুলতুলি ভেজিটেবলস খেতে পছন্দই করে। তো আজকে আমি ওর জন্য ভেজিটেবল স্যুপ বানাচ্ছি, আর ভাবলাম এই স্যুপের রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এখানে আমি অনেক রকম সবজি প্রেসারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি এখানে ডিমও ব্যবহার করব আর চিকেনও ব্যবহার করব। তো আমি যেহেতু চিকেনটা খাই না, তো সেক্ষেত্রে আমি এগ স্যুপই বানাবো। তারপরে আমি চিকেনটা আলাদা করে প্রেসারে সিটি মেরে স্যুপ করে রাখা আছে, তো ওটা আমি ভেজিটেবলসের সাথে মিশিয়ে দেবো লাস্টে। তো তোমরা দেখতে থাকো আমি কি করে বানাচ্ছি। আমি এখানে একটা জলপোচ করে নিচ্ছি। তো এই জলপোচটাই কিন্তু আমি এই সেদ্ধ করা ভেজিটেবলসের সাথে স্যুপ বানাতে অ্যাড করব। তো দেখো, এখানে আমার জলপোচটা কিন্তু হয়ে গেছে। আমি এটাকে তুলে নিলাম একটা বাটিতে। আর আমি যেহেতু চিকেনটা একদমই হাত দিই না, তো সেক্ষেত্রে মামুনি চিকেন স্টুটা বানিয়ে রেখেছে। আর এখানে দেখো আমার ভেজিটেবল স্টুটাও কিন্তু হয়ে গেছে। আমি প্রেসারে সিটি মেরে নিয়েছি। আর এখানে আরেকটা কড়াতে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো সেটা হালকা একটু ভেজে নেব। তো তোমরা সতে টাইপও করে নিতে পারো। করে নিয়ে তার মধ্যে কিন্তু আমি এই সেদ্ধ করা ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। তো আমি তোমাদের বলছি যে এটা প্রফেশনালি যারা স্যুপ বানায়, আমি তো তাদের মতো বানাচ্ছি না, আমি সেরকম বানাতেও পারি না। তো আমি নর্মালি আমার ছোট বাচ্চা খেতে চেয়েছে, তো তার আবদার রাখতেই কিন্তু আমি যেরকম পারি তো সেরকমই একটা ঘরোয়া স্যুপ বানানোর চেষ্টা করেছি। তো এই স্যুপটা সত্যি খেতে খুবই টেস্টি হয়, ঠিক আছে। আমার বাচ্চা তো খুবই পছন্দ করে। তো তোমাদের যাদের বাচ্চারা এরকম মানে সবজি খেতে পছন্দ করে না, তোমরা কিন্তু এরকম টাইপের ভেজিটেবল স্যুপ বানিয়ে তোমরা ওদেরকে খাওয়াতে পারো। সেক্ষেত্রে তোমরা চিকেন বা এগ দুটোই এখানে ব্যবহার করতে পারো, বা শুধু ভেজিটেবলস দিয়েও সেটা কিন্তু করতে পারো। এটা সবজিগুলো দিয়ে দেওয়ার পর আমি একটা বাটিতে হাফ বাটি জল নিয়েছিলাম, আর তার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আর তারপর সেটা আমি এই স্যুপের মধ্যে মিশিয়ে দিই। তো যদি তোমরা কর্নফ্লাওয়ারটা দাও তবে এই স্যুপের ঘনত্বটা আসে, আর তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তোমরা নামানোর আগে সামান্য গোলমরিচ কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো, তো যার বাচ্চা যতটা ঝাল পছন্দ করে। আর আমি একটু সামান্য বিট নুনও কিন্তু দিয়ে দিয়েছিলাম, তাতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো আমার এগ স্যুপ মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা গরম গরম খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো আমি এবার স্যুপটা বাটিতে ঢেলে ফেলি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে তোমরা কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আর এখানে দেখো চিকেন স্টুয়ের মধ্যে কিন্তু আমি এই স্যুপটা মিশিয়ে দিয়েছি। তো এটাও কিন্তু চিকেন স্যুপ হিসাবে খেতে খুবই ভালো লাগবে যারা কিনা চিকেন পছন্দ করো। তবে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম।